আলাওয়াল মধ্যযুগের শ্রেষ্ঠ কবি। আলাওয়াল একজন পণ্ডিত কবি, তিনি শ্রেষ্ঠ মুসলমান কবি। আরকান রাজসভার বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কবি আলাওয়াল। আলাওয়াল রচিত শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে পদ্মাবতী। এই পদ্মাবতী কাব্যের শ্রেষ্ঠ অংশ হচ্ছে পদ্মাবতীর রূপ বর্ণন খণ্ড। আজ আমি পদ্মাবতীর রূপখণ্ড বা পদ্মাবতীর রূপ বর্ণন খণ্ডটা একটু পাঠ করে শোনাচ্ছি। পদ্মাবতীর রূপ কি কহিমু মহারাজ, তুলনা দিবারে নাহি তি জগতের মাঝ। আপাদলম্বিত কেশ কুস্তরী সৌরভ, মহা অন্ধকারময় দৃষ্টি পরাভব। অলিপিক ভুজঙ্গ চামর জলধর, শ্যামতা ষষ্ঠপ কেহ নহে সমসর। ত্রিগুণ সঞ্চারে বেণী ভুবন মোহন, এক গুণে ডংসিতে পারয়েতি ভুবন। বিরচিত কুসুম্ব গুগিত মুক্তাহার, সঘন জলদ মধ্যে তারকা সঞ্চার। তারই মধ্যে সীমান্ত খড়গের ধার যিনি, বলা হোক মধ্যে কিবা স্থির সৌদামিনী। স্বর্গহন্তে আসিতে যাই মনোরথ, সিজল অরণ্য মাঝে মহাসূক্ষ্ম পথ। সেই পন্থে বাটওয়ার বৈশ্যে অনুদিন, কুটিল আলোকাপাশে ব্যক্ত রক্তচিহ্ন। কিবা কষটির মাসে স্বর্ণরেখাকার, যমুনার মধ্যে কিবা সুরস্বরী ধার। জনান্তের বাঞ্ছা সিদ্ধি হইতে সহসাৎ, ত্রিবেণীর উপরে কিবা ধরিছে করাত। কিবা মুখ চন্দ্র আখি অরুণ দেখিয়া, ত্রাসে ফাটিয়াছে যেন তিমিরের হিয়া। লাইনটা চমৎকার, আবার পড়ি। কিবা মুখ চন্দ্র আখি অরুণ দেখিয়া, ত্রাসে ফাটিয়াছে যেন তিমিরের হিয়া। কার শক্তি আছে সেই পন্থে যাইবার, রুধির মিশ্রিত যেন তীক্ষ্ণ খড়গ ধার। কদাঞ্চিত কেহ যদি যায় গম্য আসে, মন বন্দী হয়ে তার অলকার ফাঁসে। ভাগ্যের উদয়স্থলী ললাট সুন্দর, দ্বিতীয়ার চন্দ্র যিনি অতি মনোহর। বালক চন্দ্রিমা অঙ্গ বারে দিন দিন, মোহন ললাট চন্দ্র ভাগ্য বিধিচিন। কেমনেতে বলিমু ভাল তুলনাময়স্ক, সকলঙ্ক চন্দ্রিমা ললাট নিষ্কলঙ্ক। কহুরাহু করে চন্দ্র আলোপ গরাস, মোহন ললাটে চন্দ্র সতত প্রকাশ। ক্ষণেক আলোক চন্দ্র ক্ষণেক বিদিত, প্রসিদ্ধ ললাট চন্দ্র সদা প্রকাশিত। মেঘমদ তিলক সিন্দুর চারিপাশ, চন্দ্রিমা উপরে রাহু মিহির গরাস। শ্বেতবিন্দু ললাটেত উগে যখন, মুকুত আইল কিংবা ভাতৃ সম্ভাষণ। যাহার ললাটে পূর্ণ ভাগ্যের উদয়, সেই ললাটে হইবে সংযোগ নিশ্চয়। কোমের কোদান্দ ভুরু অলক্ষ্য সন্ধান, যাহার হেরোয়ে তার হানোয়ে পরাণ। ভুরুভঙ্গ দেখি কাম হইল অতনু, লজ্জা পাই তেজুলু কুসুম্ব স্বরধনু। লাইনটা চমৎকার, আবার পড়ি। ভুজঙ্গ ভঙ্গ দেখি কাম হইল অতনু, লজ্জা পাই তেজিল কুসুম্ব স্বরধনু। ভুরুধনু গঞ্জাসন বিশিক কটাক্ষ, ত্রিভুবন শাসন করিল সেই লক্ষ্য। কদাঞ্চি গগনে উগিলে ইন্দ্রধনু, ভুরুভঙ্গ দর্শনে লুকায়ে নিশে তনু। ভুরুর ভঙ্গিমা হেরি ভুজঙ্গ সকল, ভাবিয়া চিন্তিয়া মনে গেল রসাতল। প্রভারুণ বর্ণ আঁকি সুচারু নির্মল, লাজে ভেল জলান্তরে পদ্ম নীলোৎপল। কাননে কুরঙ্গ জলে সপরে লুকিত, খঞ্জন গঞ্জন নেত্র অঞ্জন খচ্চিত। আখিতে পুত্তলি শোভে রক্ত শ্বেতান্তর, ভুলিতে কোমল রস নিচল ভ্রমর। কুঞ্চিত লুকিত মাত্র উথলে তরঙ্গ,
অপাঙ্গ ইঙ্গিতে হও মুনি মন ভঙ্গ। ঈষদ চালনী সুভঙ্গিমা আঁখি শানে, ত্রিজগৎ পানি হরে কটাক্ষ সন্ধানে। সদামত্ত চঞ্চল ঘূর্ণিত সলজ্জিত, শ্বেতারুণ সুঅঞ্জন রেখায় বর্ণিত। অরুণ লোকিত যেন আপনার জোতে, সমদৃষ্টি চাহিতে নারী বর্ণিব ক্যামেতে। নির্মল দর্পণ যদি শতলারে, কহিতে না পারে নিচ্ছায় নির্ণয়ে। আরও এক অপূর্ব কহিতে ভয়বাসী, অন্ধকার দিবস উজ্জ্বলতম নিশি। তাহাতে বরণীকুল সূচিমুখ বান, কটাক্ষ সংযোগ করে সতত সন্ধান। কোমের কোদণ্ড ভুরু কিঞ্চিত না টুটে, কটক নিমিত্তে কেহ না হয় নিকটে। নক্ষত্র করিয়া সবে জগতের বলে, পলকের ঘাতে স্বর্গ হইছে রন্ধমে। সমদৃষ্টি করি পল দিয়া করে শান, টুটেক বঙ্কিম ভঙ্গে হানে বিষ বান। ঢাকিয়া ঢাকিয়া পলে পান হরে যবে, স্বইচ্ছায় পান দিতে বাঞ্ছা করে সবে। বঙ্কিম কটাক্ষ স্বর অস্থির ঘাতক, তথাপি জগজন মরণ যাচক। নাসাহেরি শুল্ক পক্ষী গতি বনান্তর, লাজে তিল কুসুম্বিনী ধুলয় ধূসর। খগপতি চোষ্ণ যিনি নাসাসুললিত, ত্রিভুবন মোহন সহজে অতুলিত। সে নাসা পরশে হেতু যত পুষ্পগণ, সৌরভ হইতে কইল বিধি আরাধন। দশন ডালিম্ব বীজ অদর বিম্ব ফল, অতিলবে মজিল সুখ রহিল নিশ্চল। সুরঙ্গ অধর সুধা রসের বসতি, অমৃত হরণে কিংবা আইল খগপতি। সুচারু সুরস অতি রাতুল অধর, লাজে বিম্ব বান্ধুলি গমন বনান্তর। মাণিক্য প্রবাল অতি নিরস কর্কশ, অধরে অমিয়া সবে এহি মহারস। রাতুল উৎপল লাজে জৈলন্তে বৈশে, তাম্বুল রাতুল হইল অধর পরশে। অসাধারণ একটা উক্তি। রাতুল উৎপল লাজে জলান্তে বৈশে, তাম্বুল রাতুল হইল অধর পরশে। ঠোকের পরশে পান লাল হয়ে গেল। তার মানে কি ঠোঁট, যে ঠোঁটের স্পর্শে পান পর্যন্ত লাল হয়ে গেল। আখি হইল নীলোৎপল পূর্ণ দর্শনে, কার ভাগ্য ফলে বিধি সিজিলা যতনে। পূর্ণ ফলে লাভে যার অধরের অধর, সহজে অমৃত পানে হইব অমর। অধরের রস বন ইক্ষু সমতুল, মাণিক্য অধর রস সহজে অমূল। কি লাইন! অধরের রস বন ইক্ষ সমতুল, মাণিক্য অধর রস সহজে অমূল। দন্ত হীরা পাতি কিংবা দধি সুতা সুত, মধ্যে তো আসিত রেখা অতি অদ্ভুত। মৃদুমন্দ হাসি কিংবা অমিয়া মিশ্রিত, সুধা বরিশনে সৌদামিনী প্রকাশিত। যখনে সিজিলা বিধি জগতের জ্যোতি, কিঞ্চিত ঝলক পাইলা হীরা রত্নমতি। বিম্বিত তুলনা নাহি তুলিমুখী দিয়া, অতি দুঃখে দারিম্বু বিদরে নিজে হিয়া। অসাধারণ আরেকটা উক্তি। বিম্বিত তুলনা নাহি তুলিমুখী দিয়া, অতি দুঃখে দারিম্বু বিদরে নিজ হিয়া। রসনা কোমল পত্র রসাল বচন, ঈষৎ হাসিতে হয়ে সুধা বরিশন। লজ্জিত চাতক পিকে শুনু মধুবাণী, সমতুল নহি জানো বংশীকুল ধ্বনি। শ্রবণে পরশে মাত্র অঙ্গ পুলকিত, প্রেমরস ভাবে ভুলি আনন্দ পূর্ণিত। পরয়ে ব্যাকরণে আদি ত্রিবেদ পুরাণ, জ্ঞান স্তব্ধ এক শব্দ সতত বাখান। অমর পিঙ্গল গীতা নাটিকা আগম, সুর গুরু সমশাস্ত্রে সুচারু সুষম। বলিতে বচন মাত্র শুনি কাব্য পায়,
অর্থ বুঝি গুণিগণ পরাভব পায়। সুরঙ্গ কপল বর্ণ চারু সুললিত, জিনিয়া কোমল পত্র অতি সুভূষিত। তার বাম পাশে কিবা তিল মনোহুর, পুতলির ছায়া মাত্র দর্পণ অন্তর। যেই তিল সেই তিল হয় দর্শন, তিলে তিলে করি অঙ্গ করে দহন। নয়ান আঞ্জন কর্ণ হইতে রেখা শোভে, চষ্ণু মেলি খঞ্জন রহিছে তিল লোভে। শ্রবণ যুগল চারু যিনি সুন্দু মুকতা, জগমন পাতিয়ায় ঝলকে মুকুতা। লজ্জায় গিধিনী পক্ষী উড়িল আকাশে, মকর কুন্তল কর্ণে অরুণ প্রকাশে। তাহাত রতনকুল জড়িত স্বরূপ, তারকা অরুণ সঙ্গে বড় অপরূপ। খেনে খেনে খাটিয়া পরে মনোহর, দুই দিকে যেন দুই দীপক সুন্দর। খেনে খেনে ঢাকি কর্ণ ফুল শোভে খুম্বি, দর্শন মাত্রে হয়ে জগমন লোভী। যখনে চিক্কণ বস্তে করহে ঘোঘট, কর্ণান্তরে অকার্তরা কিঞ্চিত প্রকট। কনক কষটি পত্রে কাম্পে থর থর, চমকে বিজুলি যেন শ্বেত ঘনান্তর। দেখিয়া বদন চন্দ্র মনে ধন্দবাজি, দিনে দিনে ক্ষীণে হয়ে পূর্ণিমার শশী। কনক মুকুর যিনি মুখ জ্যোতি সাজে, লজ্জা পাই নলিনী প্রবেশ জল মাঝে। দেহ অপূর্ব রীতি বদন উপরে, পদ্মযুগ বন্দী হও চন্দ্রের মাঝারে। শত্রু মিত্র বন্ধি দেখি দিবাকর, ধরিয়া সিন্ধুর রূপ আইল নিয়র। ভুরুযুগ ধনুক ধরিয়া পঞ্চবান, তিলে তিলে হানে বান কটাক্ষ সন্ধান। নয়নের নয়ান মিত্র মনে হি দুঃখ, নিকটে থাকিয়া মিত্র না দেখো মুখ। তে কারণে যেবা দূরে থাকো বান ঘায়ে, ঘাঘট অন্তরে থাকি বিষ করয়ে। অরুণ অনুজ নাসা বুঝিয়া চরিত, নত রূপে বিষ্ণু চক্র লইয়া উপস্থিত। আর এক অপরূপ শুনো মহাজন, সংসারে বিখ্যাত মৃগ চান্দের বাহন। যথা তথা নরগণ দেখি মৃগকুল, আখেট করিতে করে আরতি বাহুল। সেই মৃগ আংটি দেখো চান্দ্রের উপর, নর আহির করে নীতি লইল ধনুষর। সুন্দর চিবুক কিংবা সুপক্ক রসাল, যথেক বাখান করি ততধিক ভাল। হিঙ্গুল মিশ্রিত কুন্দিয়াছে ক্ষীরসার, নিজ করে যতনে কি গঠিছে করতার। সুচারু গিমের রূপ কহিতে অপার, লাজে কোষ্ণে পক্ষী গেল শিখর মাঝার। নীল কণ্ঠ তাম্রচূড়া নহে সমস্বর, কণ্ঠিত পরোয়া যিনি গিম মনোহর। কাচের গঠন যিনি গিম মনোরথ, ঘটিতে তাম্বুল রস দেখো এ বেকত। ঠেই ঠাই তিন রেখা দেখিতে কৌতুক, লাজে হেতু কম্ভুবর জলে দিক লুক। পূর্বজন্মে কোন তপ সাধিছে অসীম, কার ভুজে সমর্পণ হইব হেনগিম। জিনিয়া কনক দণ্ড ভুজ মনোহর, নিজ করে যত্ন কি কন্দিছে পঞ্চস্বর। কোমল মৃণাল পুনি সমতুল নর, তে কারণে অতি কৃশ অঙ্গ রন্ধ্রময়। কবিরাজ শুণ্ড লাজে দিতে নারী তুল, তাহার অগ্রোৎকর পল্লব রাতুল। চাতুরের মর্মান্তরে করযুগ ক্ষেপী, বাহির করিছে কিবা করে রক্তলিপি। কিংবা স্থল কমল কি রাতুল উৎপল, প্রভারবি উষ্ণকর পল্লব শীতল। দোলাইতে করগতি লক্ষণ না যায়, রম্ভা তিলোত্তমা কিংবা হস্তক দেখায়ে। তাহাতে অঙ্গলিকুল অতি মনোহর, চম্পক কলিকা নহে তার সমস্বর। রতনে জড়িত বাহু অঙ্গদ কঙ্কণ, রঞ্চিত বলয়কুল তিজগ মোহন। দন্তি দন্তে বিচিত্র করিয়া চিত্র অতি, ক্ষণে ক্ষণে সুবসিত চুরি গুজরাটি।
করশাখে নবরত্ন জড়িত অঙ্গরি, দেখিতে শরীর শূন্য প্রাণ যায় উড়ি। স্বর্ণকালী জিনিয়া হৃদয় পরিপাঠি, কনক কটরা দুই রাখিছে উলটি। ফলের উপমা কি কহিব কবিকুল, বিচারি চাহিল সব নহে সমতুল। দেখিয়া সুন্দরতী কুচযুগ ভঙ্গি, সুরঙ্গী হইয়া নাম নাম ধরিল নারঙ্গী। বরহ কঠিন চিত্র উত্রজ অবলা, কমল শরীর নাম ধরিল কমলা। শ্যামতারা নাম ধরে সমতার নর, তে কারণে ডালেতে পিঙ্গল বর্ণ হয়। ডালিম্ব দেখিতে কুচ অতি সুরচির, লজ্জা বিদারে হও আপনা শরীর। কাটিলতা ভাবিয়া শরীর করি কষ্ট, তথাপি তুল্য নহে শ্রীফল শ্রীভষ্ট। জমির সোলঙ্গ পুনি অম্লরস হইয়া, ডালেতে পিঙ্গল হবে অতি লজ্জা পাইয়া। কুজ দর্শনে অঙ্গ না দেখিয়া ভালো, উল্টা সংযম পুনি লতা হয় তাল। কনক কলসি কিবা ভরিয়া রতন, শ্যামচাপ শিরে দিয়া রাখিছে মদন। পরিবর কুম্ভ যিনি কুচ মনোহর, নিচেলে রাখিয়া কিবা হেম ধরাধর। চক্রবাগ যুগ নিশি বিচ্ছেদের ডরে, অখণ্ড মিলনে কি রহিবে উচ্চ স্বরে। সগর্ব আদরে কুটিলতা অতিশয়, রাজ চক্রবর্তী শির নম্র করে। শ্যামছত্র শিরিতে বেকত ছত্রপতি, স্বেচ্ছায় কর দিতে সবার আরতি। উড়ো সিংহাসনে বৈশা অবলার বল, একপাটে দুই রাজ্য বড় কৌতূহল। এতে কহিতে পারি কুশ সুলক্ষণ, যুবক আনন্দ হৃদ্রে বালক জীবন। সত্তা চঞ্চল পটিত থাকে সর্বক্ষণ, পরশিরে নারে কেহ মানুষ নয়ন। নিপকুলে বহু যত্নে দেব আরান্ধে, কর দিতে নারে সবে কর কচালান্তে। মলয়া কুমকুম কেশর রাশি সার, একত্রে ছানিয়া কইল উদার সঞ্চার। কোমল পাতল পেট সিজিল গোস্নাই, ষষ্ঠবত বচন অন্তরে অন্ত নাই। ক্ষীরাহার করিতে লায়ে অতি ভার, সুরস তাম্বুল সুগন্ধি পুষ্পাহার। নাভিকুণ্ড উদরী ভাওর জলাকার, তাহাতে পড়িল মাত্র নাহিক উদ্ধার। রোমাবলী নাগিন বৈশে কুণ্ডান্তরে, পর্বতে উঠিতে চাহে আহারের তরে। গিম নীলকণ্ঠগিরি সম্মুখে দেখিয়া, শৈল সন্ধি সংযোগ রহিল লুকাইয়া। সুরঙ্গ অধর মধ্যে সুধারস অতি, মধুলপে উঠে কিবা পিপীলিকা পাতি। মুক্তাহার গঙ্গাধার পন্থে তো দেখিয়া, সম্বরী রহিল মন ভোরমতি হইয়া। কিবা কুচ হর কাম করিতে বিনাশী, হরধনু ধরে রোমাবলী নাগপাশ। ধনুস্বর মহেশ্বর নহে অস্ত্র তুল, নিজ অস্ত্র ধরেতে তিবলি ত্রিশূল। মৃগরাজ যিনি কোটি পরম সুন্দর, হরের ডম্র পুন নহে নম সমস্বর। পিপীলিকা ভিঙ্গ কটি যিনি অতি ক্ষীণ, ভাঙ্গিয়া পড়ে কিবা ঊর্ধ্বগিরি চীন। এ লাগি সিজিলা বিধি ইন্দ্রবজ দিয়া, কোমলতা লক্ষ্যে পুনি রাখিল বান্ধিয়া। গিরিশৃঙ্গ পরে সিংহ বৈশে অনুক্ষণ, জগতে প্রচার গিরিসুতার বাহন। করি কুম্ভ বিদারী ভুঞ্জে মৃগপতি, হরিগন্ধে করি পলান্তে শীঘ্র গতি। হেন সিংহ গিরি অধে সতত বসতি, হরের বাহন হইল তেজিয়া পার্বতী। হরিকুম্ভ বসতি পারিন্দ্র শিরোপর, বড় অপরূপ অতি দেখো মনোহর। যতেক বাখারি কোটি ততোধিক চারু, হরের নিকটে কিবা রাখিছে ডম্বরু। মুখের রসনা যত্নে তাহে বিরাজিত, কিঞ্চিৎ দোলনে শব্দ উঠে সুললিত।
সুচারু নিতম্ব অতি ধরে নিতম্বনী, কবি বর কুম্ভ যিনি সুন্দর বলনি। নাভি অধস্থলে পুনীতি জগমোহন, উচিত কহিতে লাজে অকথ্য কথন। অভেদ আছে সেই কমলের কলি, না জানি পরশে কোন ভাগ্য অন্তলি। চন্দনের মাঝে কিবা মৃগপদ চিন, কি আর বলিব তারে করিয়া প্রবীণ। শিবের পূজার স্থলে জানো সবিশেষ, কাম নিবারণ হয়ে পুজিলে মহেশ। শিবার পূজার স্থলে যান সবিশেষ, কাম নিবারণ হয়ে পুজিলে মহেশ। শ্রীরাম কদলী যিনি উরুমুরু সম, করিবর শুণ্ড পুনি নহে তার সম। মৃদ কোমল পদ অতি চারুতর, স্থলজল কোমল পুনি নহে সমসর। অতুলিত দেখি আখি মুখ করতল, চরণ শরণে আসি ভজিল কমল। যাজক রঞ্চিত নখ দেখি নাহি ধন্দ, অরুণ বরণ হইল বরমালা চান্দ্র। সবিদ নেপুর রত্ন আনট বিছিয়া, চতুরে ফেলিয়া নিজ জীবন নিছিয়া। গজেন্দ্র গমন যিনি গতি অতি ভাল, খঞ্জন গঞ্জন যিনি লজ্জিত মরাল। তে কারণে ভূমণ্ডলে না দে দর্শন, ক্ষণে ক্ষণে মন্দগতি চলন ঠমরু। ঠমকি ঠমকি চলে ভঙ্গিমা সুচারু, নিজ গম্বে সহজে চলিতে বড় নারী। অঙ্গে ভঙ্গে চলে যেন স্বর্গ বিদ্যাধরী। চলিতে সুরস্বর বাজে কিঙ্করী নূপুর, ভূমে ভঙ্গ নহে তাল শব্দ সুমধুর। পদপরশনে রেণু রক্ত বর্ণ হয়ে, সিন্দুর করিয়া কুল রমণী প্রয়ে। অতুল মানস পরশিতে নাহে হাতে, কোমল ভরমে সবে থুইতে চাহে মাথে। বসন ভূষণ রূপ বর্ণিতে না পারি, খেনে পাট খেতে পৈরে খেঞ্জে তর জর তারি। ক্ষণে শাখা রামাপতি খৈনে গঙ্গা জল, ক্ষণে গিরমিজ খৈনে পরে মলমল। খৈনে নীল খৈনে পীত রক্ত শ্বেত বাস, খেনে মসলিন খেনে ঝিলমিল তাস। নানা দেশের নানার বস্ত্র নানা রঙ্গে পৈরে, তিলে তিলে নানা ভাতি নানা বর্ণ ধরে। যতেক বাখান করি অধিক মহিমা, সুর নারী নর নারী যিনি রূপ সীমা। অতুল নির্মল রূপ তিজগমোহন, দর্পণ অন্তরে মাত্র সেরূপ তুলন। এক মুখে রূপ ছবি কহন না যায়, ভাগ্যবল হেতু দেখি সেই পাত্রী আয়ে। অসাধারণ লাইন দিয়ে রূপবর্ণের অংশ শেষ করলেন। এক মুখে রূপ ছবি কখন না যায়, এক মুখে রূপ ছবি কখন না যায়, ভাগ্যবল হেতু দেখি সেই পাতি আয়ে।